এখন একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির আগেই বেগুন তুলে নিয়েছি। তো দেখুন বেগুনগুলো। বৃষ্টির মধ্যে বেগুন তুললাম, এই এক ব্যাগ, এই এক ব্যাগ, আর হচ্ছে এই এক ব্যাগ। বাবা আরো কটা তুলতে গেছে, ওই যে বাবা, আর এই যে বেগুন গাছ। উফ, দেখতে কি সুন্দর লাগছে বৃষ্টির মধ্যে বেগুনগুলো।